আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই অ্যানাদার নিউ ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ফাইনাল এক্সাম শেষ হওয়ার পরে আমি সেমিস্টার ব্রেকে যে বাসায় গেলাম সেই ভিডিওটি। তো চলুন দেখে আসি। আমার মূলত ফাইনাল এক্সামটা শেষ হয়েছিল 11ই সেপ্টেম্বর, আর আমি আমার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম 12ই সেপ্টেম্বর। আমার প্ল্যান ছিল যে আমার এক্সামটা শেষ হলেই আমি বাসায় চলে যাব, কারণ যেহেতু প্রায় 2-2.5 মাস পর আমি বাসায় যাচ্ছি। আর আরেকটা রিজন হচ্ছে আমার কাজিন সিস্টার যে কিনা বাইরে চলে যাবে দেশের, ওর সাথে দেখা করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল এই জন্য। বাট কিছু করার ছিল না, কারণ আমি বাসে যাওয়া আসা একদমই কমফোর্টেবল ফিল করি না, আর রাত্রে ট্রেনে যাওয়াটা ফাহিম পছন্দ করে না, প্লাস আব্বু অ্যালাউ করে না একা একা। আর ফাহিমের যেহেতু অফিস ছিল, এই জন্য আমাকে দিয়ে আসতেও পারতো না, এই জন্য পরের দিন সকালেই যাওয়া লাগলো। বাট কিছু করার নেই। আর আমার সেমিস্টার ব্রেকটা ছিল অনেক অল্প টাইমের, মাত্র 10 দিনের। এই জন্য ভাবলাম দেখতে দেখতে সময়টা চলে যাবে। আর ফাহিম যেহেতু ঢাকাতে একাই থাকবে, ওকে একটু মিস করব, বাট কিছু করার নেই। এই যে দেখতে পাচ্ছেন আমরা স্টেশনে চলে এসেছিলাম। এই যে আমি ট্রেনের মধ্যে উঠে পড়েছি আমার সিটে। আর এই ট্রেনটা ছিল সুন্দরবন এক্সপ্রেস, ঢাকা টু খুলনা। আর এই যে ফাহিম ট্রেনটা ছেড়ে দিয়েছে, ফাহিমকে বাই বাই দিয়ে চলে গেলাম আর কি। ওকে মিস করব, বাট কিছু করার নেই, যেহেতু ওর অফিস আছে। ওর ছুটি থাকলে ওকে নিয়েই যেতে পারতাম। আর এই যে ট্রেনে বসে বসে একটু খাওয়া দাওয়া করতেছিলাম এই আনহেলদি ফুডগুলো, বাট কিছু করার নেই, এটা অনেক মজা লাগে আমার কাছে খেতে। আর ট্রেনের মধ্যে আর কি যারা ছিল, ওই যে এই আন্টিরা সবাই মূলত আমাকে চিনতো, বাট আমি তাদেরকে চিনতাম না। মূলত আমার চেহারার সাথে আমার আব্বুর চেহারা এত বেশি মিল যে আমাকে দেখেই তারা বুঝে ফেলেছিল যে আচ্ছা। আর আমার সাথে যেহেতু অনেক বেশি লাগেজ ছিল, আর আমি যেহেতু একা ছিলাম, আমাকে তারা অনেক বেশি হেল্প করেছিল যখন আমি মানে ট্রেন থেকে নামতেছিলাম, যেহেতু সবাই একই জায়গাতে নেমেছিলাম এই জন্য আর কি। বাট আমি নিজে থেকে তাদেরকে কোনো কিছুই বলি নাই যে আমাকে একটু হেল্প করুন বা কিছু। মানে তারা নিজেরাই অনেক বেশি হেল্পফুল ছিল। যাই হোক, আর মূলত রিজন ছিল যে আমার আব্বু এবং আমার চাচাকে তারা অনেক ভালোভাবে চিনে, আর তারা মূলত আমার চাচার পেশেন্ট ছিল। আমাদের ক্লিনিকেও তাদের অপারেশন হয়েছিল অনেকের রিলেটিভসদের, এই থ্রুতে তারা আব্বুকেও চিনে, আর সবাই অনেক বেশি প্রশংসা করতেছিল। মাঝে মাঝে অনেক বেশি প্রাউড ফিল হয় যখন এগুলো শুনি যে অনেক ভালো আব্বু, এটা সেটা। আর এই যে দেখতে পাচ্ছেন এই ভিউগুলো, মানে এত বেশি ভালো লাগে দেখতে। ট্রেনে বসে বসে আমি এগুলো এনজয় করতে করতেই টাইম পার করে ফেলি। অনেকে জার্নিতে ঘুমাইতে পারে, বাট আমি আসলে একদমই জার্নিতে ঘুমাইতে পারি না, ট্রেন হোক বা বাস হোক যেটাই হোক। আর আমি এই যে কফি খাওয়ার উপরেই ছিলাম, কি করব, কারণ মানে আগের দিন এক্সাম শেষ করে ব্যাগ ট্যাগ প্যাক করে শপিং কমপ্লিট করে অনেক বেশি মানে ঘুমাইতেই পারি না, যার জন্য মানে খুবই মাথাতেও পেন করতেছিল অনেক বেশি। কফির উপরেই ছিলাম এই জন্য যে ঘুম আসতেছিল, বাট আমি আসলে জার্নিতে ঘুমাইতে পারি না, যেহেতু একা থাকি এই জন্য জেগে থাকারই ট্রাই করি। আর এই যে ভিউ এনজয় করতে করতেই চলে যাই। আমাদের দেশটা আসলে অনেক বেশি সুন্দর, মানে জার্নিগুলোতে মনে হয় বেশি ফিল করা যায় এগুলো। আর ট্রেন জার্নিটা আমার কাছে এই জন্যই বেশি একটা ভালো লাগে যে এইভাবে ভিউগুলো দেখতে দেখতেই মানে আমরা অনেকটা সময় পার করে ফেলতে পারি। আর বাস জার্নিতে তো একদম সারাটা সময় সাউন্ড, রাস্তার প্লাস অনেক ধুলাবালির মধ্য দিয়ে যায় আর কি। এরপরে হচ্ছে এই যে যমুনা সেতুতে চলে আসছে। এখানে ট্রেনটা অনেক বেশি স্লো যায়, অনেক বেশি টাইম লেগে যায় জাস্ট এই ব্রিজটা পার হইতে গিয়েই। বাট কিছু করার নেই, এখানেও আমার কাছে খুব ভালো লাগে দেখতে। ট্রেনটা থেকে যখন নিচে তাকিয়ে দেখি পানি একদম, মানে খুব ভালো লাগে আর কি। আসলে সব কিছুই ভালো লাগে, আমার পুরো ট্রেন জার্নিটাই ভালো লাগে, এই জন্য আলাদাভাবে কী বলবো, সব কিছুই দেখতে সব কিছুই ভালো লাগে। আর এবার যেহেতু আশেপাশে অনেকেই পরিচিত ছিল, কথা বলতেছিল, এই জন্য আরও বেশি টাইমটা পাস হয়ে যাচ্ছিল। অন্য সময় দেখা যাচ্ছে যে আমি এক একটা চুপচাপ গান শুনতে শুনতে চলে আসি। আর যেহেতু এইবার মানে মোটামুটি আশেপাশে সবাই পরিচিত ছিল, তারা নিজেরাই কথা বলা ট্রাই করতেছিল, গল্প করতেছিল, ভালো লাগছিল আর কি। এই জন্য অনেক জলদি মানে টাইমটা কিভাবে চলে গেছে এটা বুঝতেই পারি নাই।
এই যে দেখে বুঝতে পারছেন ট্রেনটা কতটা স্লো যাচ্ছে, কিন্তু এই দৃশ্যগুলো অনেক বেশি মনোমুগ্ধকর। আর বাসায় যাওয়ার এক্সাইটমেন্টে আমি তো এমনিতেই ভুলে গেছি যে কত টাইমটা লেগে গেছে। আর কমলাপুর থেকে আমি নর্মালি কমলাপুর থেকে বেশি একটা উঠি না, দেখা যায় যে এয়ারপোর্ট থেকে আসা ট্রাই করি, বাট যখনই ফাহিম আমাকে উঠিয়ে দিতে আসে তখন কমলাপুর থেকে আসে, যেহেতু ওর অফিস ওখান থেকে কাছে হয় জন্য। আর কমলাপুর থেকে ওঠার কারণে মানে অনেক বেশি আগে চলে গিয়েছিলাম, ট্রেনে উঠে পড়েছিলাম, এই জন্য মনে হচ্ছে অনেক টাইমটাই চলে গেছে আর কি। আমার অলমোস্ট বাসায় পৌঁছাইতে 2:30 বেজে গেছিলো। আমি উঠেছিলাম মোস্ট প্রবাবলি 8টারও আগে ট্রেনের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে বাসার কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র সেটা। আর এখানে হচ্ছে এই কলোনিটা, এটা হচ্ছে একটা কলোনি টাইপসের, যেখানে হচ্ছে এই বিদ্যুৎ কেন্দ্রে যারা কাজ করে কর্মচারীরা তাদের বাসস্থান বলা যায়। আর রূপপুর অনেক বেশি আপডেটেড হয়েছে, কারণ এখানে বেশিরভাগই এখন রাশিয়ার মানুষজন থাকে, যেহেতু অনেক নতুনত্ব অনেক কিছুই এসেছে। আর অনেক ভালো লাগে দেখতে, কলোনিটার মধ্যেও অনেক বেশি সুন্দর করেছে, মানে মনে হয় যে এক টুকরো রাশিয়া এখানে। আর এইটা আসলে আমাদের একটা গর্ব দেশের জন্য। আর আমাদের এখান থেকে তো মানে এটা দেখার জন্য মানে দূর দূরান্ত থেকে মানুষজন আসে। আমরাও যখন কোনো ঈদের প্রোগ্রাম হয় বা যে কোনো প্রোগ্রামে বা কোনো রিলেটিভস দূর থেকে আসলে তাদেরকে নিয়ে আসি এখানে দেখানোর জন্য, মূলত তারা নিজেরাই চায়। আর এটা দেখতে কতটা সুন্দর, এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা আর কি। এই যে আমরা পাকশি ক্রস করে এখন হার্ডিং ব্রিজে উঠে যাবে আর কি। আর হার্ডিং ব্রিজটা পার হলেই তো আমি আমার বাসাতে পৌঁছে যাব। এই যে হার্ডিং ব্রিজ থেকে, এখান থেকেও ভিউটা অনেক বেশি সুন্দর আসে। আর এই ব্রিজটা যেহেতু অনেক আগের আর অনেক বেশি পপুলার, প্রথমে যখন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা ছিল না তখন এই হার্ডিং ব্রিজটাই ছিল এখানকার বিশেষত্ব। আর এখন এই দুইটা মিলেই তো একটা নতুনত্ব আর কি। দেখতে পাচ্ছেন অনেক বেশি ভালো লাগে দেখতে। এভাবে আমি আমার জার্নিটা শেষ করলাম বাসার আসার। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।